হ্যালো গাইস, আজকে দিদির হ্যালো ফানি এভরিওয়ান, কথা আজকে শুনবো। হলো সরস্বতী পূজা। তো সকাল সকাল উঠে দেখি আমার ব্লাউজটাও কমপ্লিট হয়নি আর আমার মাথার চুলও কেনা দেখো গাইস, হয়নি দিদির জানি। মাথার চুলও কিনা হয়নি, মানে দিদি আলগা চুল লাগিয়ে ঘুরে বেড়ায়। মানে কি যে আর বলবো না, দিদি যে কত স্টাইল করে আলগা আমি চুল অনেকটাই লাগিয়ে। কষ্ট পাচ্ছিলাম, ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, উথাল পাথাল করছিলাম। দেখো গাইস, দিদি ডিপ্রেশনে গিয়ে এবং উথাল পাতালে করছে, মানে পুরো পাগল হয়ে গেছে। দেন বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, বলতে কেনার জন্য ফুল কিনবো। তারপর প্রথম দিদি এখন ফুল কিনবে চুলের জায়গা, আরো চৌমুনি থেকে। গেলাম আমি এই দোকানটাতে, যেটা হলো হসপিটাল চৌমুনি। বাবার সাথে ও নিজেও পাগল হবে এবং ওর বাবাকেও পাগল করবে। ভিডিও তো ভালোই লাগলো, কিন্তু এটাতে কোনো গাইজ ওইটা ফুলই নেই, শুধু জিপসি আছে। তারপর আঙ্কেল ও ফুল টুকাতে টুকাতে ওর আঙ্কেলের বাড়ি দিয়ে চলে বাড়িতেও গেছে। গেলাম, এখানেও নিয়ে আমার পছন্দ মতো দেন। আর বাবা আরেকটা থেকে নিয়ে আসলো আমার জন্য এই রোজ গুলা, যেগুলো এট লিস্ট দিদি লাস্টে ফুলে ছিল কিনলো, 100 চুল টাকা। নয়।